প্রেজ দ্য লর্ড, জয় যিশু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও প্রভুর আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হলো সোমবার, তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে যাব ছাতা সারাতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমার দুটো ছাতা আর তার মধ্যে একটাও নেই, আমাকে ভিজতে হচ্ছে। তো সেই কারণে ছাতার দোকানে যাব, ছাতা রেডি করব, আর তারপরে আমি বাজারও করব, কিছু মুদিখানার জিনিসও নেওয়ার আছে। তো সবটা মিলিয়ে ভিডিওটা খুব ভালো হতে চলেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এই যে আমার সকালের চা। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে বাজারে যাব। আর আমার সকালে চান করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাসি কাজও রেডি হয়ে গেছে। আর চুলটা ভিজে আছে, চুলটা শুকিয়ে গেলে তারপরে আমি চুলটা বেঁধে নিয়ে বাজারে যাব, ছাতার দোকানে ছাতাটা রেডি করব। অনেক কিছু নেওয়ার আছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, এই যে মর্নিং ব্রেকফাস্ট, এখানে আছে পরোটা, আর এখানে পটল আলু তরকারি, এখানে পান্তুয়া। তো ফ্রেন্ডস, আমাদের চা খাওয়া কমপ্লিট আর ব্রেকফাস্টও হয়ে গেছে। তো আমি রেডি হচ্ছি, বাজারে যাব। তো এখনও চুলটা বাঁধিনি, বেঁধে নেব। তো বাজারে যাব, আর ছাতাটা ভেঙে গেছে। তো বর্ষায় ছাতা নেই, এটা তো খুব বড় ব্যাপার। আমার দুটো ছাতাই ভেঙে গেছে একসাথে। যেটা কথায় আছে, শীতের কাঁথা আর বর্ষার ছাতা এগুলো রাখতে হয়। তো ছাতাটা সারাবো আর বাজার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজারে যাচ্ছি, টাটা। ভালো নেই কাজ, ভালো করে না কোনো নেই। তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এলাম। তো দেখতেই পেলে চিকেন নিলাম, আর ছাতাটা রেডি করতে দিয়েছিলাম, সেটাও হয়ে গেল। তো ছাতার দোকানে দাদাভাইকে বলে তারপরে বাজার করলাম। তো এখন একটু ফ্রেশ হব, অনেকটাই গরম লাগছে। আর কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, আমি বাজার থেকে কি কি আনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক প্যাকেট মুড়ি আছে, আর এখানে আছে মৌসুম্বি লেবু, এই যে, আর কলা ভেঙে যাচ্ছে। আর আছে এখানে একটা 1 কিলো সর্ষের তেল, আর গরম মশলা গুঁড়ো, আর দুধের একটা প্যাকেট, এখানে পার্ক, আর আছে এখানে শাক, এই যে কলমি শাক আছে 1 আটি, এখানে আছে শসা, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো আমি গুছিয়ে। আর আছে এখানে এই যে পান্তুয়া, আমার ফেভারিট। আর আছে এখানে সন্দেশ, এটা শ্রুতির ফেভারিট। আর আছে ফ্রুটি, দুটো ফ্রুটি আছে। আর আছে এখানে কেক, ওখানে একটা কেক রাখা আছে। আর তো ফ্রেন্ডস, এই যে ব্যাগ থেকে বের করে নিলাম, এখানে আছে ফুলকপি 500, শসা 2 কিলো, আলু, আর এখানে পেঁয়াজ আছে 1 কিলো, আদা রসুন, তারপরে আমড়া আছে, বিলিতি আমড়া, এখানে বেগুন, মৌসুমি লেবু, আর আছে কলা, ক্যাপসিকাম, লঙ্কা, আর এখানে আছে উচ্ছে, ঢ্যাঁড়স, এই যে কলমি শাক, পেঁপে, তারপরে টমেটো। ব্যাস, এইগুলো আজকের বাজার। তো চিকেনটা ওখানে রাখা আছে, এবারে এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেব। তো ফ্রেন্ডস, এই যে চিকেনটা নিয়ে চলে এসেছি, এবার এটাকে ভালো করে ধুয়ে আমি ম্যারিনেট করে নেব। তো ফ্রেন্ডস, বাজার থেকে এসে আমি ফ্রেশ হয়ে গেছি। তো এখন রান্না করব, আর ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ফ্রেন্ডস, এখন চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি রান্নাটা স্টার্ট করব। ফ্রেন্ডস, এই যে বাজার থেকে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, এই যে এখানে আমি চিকেন এখন কেটে
একটু জল দিয়ে দেবো। ফ্রেন্ডস এই যে এখন চিকেনটা কষিয়ে ভালো করে তারপরে আমি এখানে জল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখে নিলে লাঞ্চে কি কি হয়েছে। তো এখন লাঞ্চ করে নিই, তারপরে তোমাদের সাথে বিকেলে কথা হবে। ফ্রেন্ডস এই যে আজকে লাঞ্চ মেনু, আজকে চিকেন কারি আর ভাতই করেছি। তো খেয়ে নিই, পরে কথা হবে। ফ্রেন্ডস এই যে ব্রেকফাস্টের বাসনগুলো এখন ক্লিন করে নেব। এই যে দুপুরে লাঞ্চের পরে শ্রুতিকে আমি দিয়েছি ফ্রুটস কেটে, এখানে কলা আর মৌসম্বি আছে। তো এগুলো খেয়ে নিয়ে আবারও প্রজেক্টে বসে যাবে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো লাঞ্চের পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, এখন বাজে সন্ধ্যে 7টা। আর এখন চা করে নেব। চাটা খাওয়ার পরে আমরা প্রেয়ারে বসবো। আর ডিনারে তো কিছু করার নেই, চিকেন রাখাই আছে, খালি আমি রাইসটা করব। তো তোমাদের সাথে পরে রাতে কথা হচ্ছে। ফ্রেন্ডস তো ফাইনালি আমার ছাতা কমপ্লিট হয়ে গেছে। ছাতাটা নতুন ছিল, আর এখানে এইগুলো প্রবলেম হয়েছিল, আর এই হ্যান্ডেলটাও ভেঙে গেছিলো, এটাও চেঞ্জ করতে হয়েছে। তো এখন আমি খুব হ্যাপি। আর একটা ছাতা দোকানে আছে, ওটা আনা হয়নি। তো আমি খুব হ্যাপি। তো ফ্রেন্ডস এই যে আমাদের বিকেলের টিফিন, এখানে আছে সিঙ্গারা আর স্যালাড, শসা, লেবু, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে এখন মুড়ি মেখে খাবো। ফ্রেন্ডস এই যে টিফিন হয়েছে, এখন বাজে রাত্রি 8টা। তো এখন একটু বেডটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা বেডটা গোছানো হয়নি। তারপরে করব ভাত। তো ফ্রেন্ডস এই যে রাতের ডিনার, এখানে আছে রাইসটা এখনই রেডি করলাম আমি। আর এখানে আছে দুপুরের লাঞ্চের এই যে চিকেন, ডাল। তো খেয়ে নিই, তারপরে কথা হবে। ফ্রেন্ডস আমাদের ডিনার কমপ্লিট। তো এখন বাজে রাত্রি 12টা, এখন ঘুমোবো। তো তার আগে আমরা প্রেয়ারে বসবো, বাইবেল পড়বো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলের সাথে থাকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।